জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ। পুত্রের জন্য ঋষ্যশৃঙ্গকে আনিয়া দশরথের যজ্ঞ করণের চিন্তা ও ঋষ্যশৃঙ্গ মুনির জনম কাহিনী। রাজ্য করে দশরথ অনেক বৎসর, এক ছত্র মহারাজ যেন পুরন্দর। পাত্র মিত্র ভাই বন্ধু সবাকারে আনি, বশিষ্ঠাদি আসিলেন যত মহামুনি। সভা করি বসে রাজা আমত্ত সহিতে, অতি খেদ করি রাজা লাগিল কহিতে। ইহকালে না হইল আমার সন্ততি, পরকালে কি রূপে পাইব অব্যাহতি। সন্ততি থাকিলে করে শ্রাদ্ধাদি তর্পণ, আমার মরণে বংশে নাহি একজন। নবম হাজার বর্ষ বয়স হইল, তবু এত কালে মম পুত্র না জন্মিল। বর দিয়াছেন শ্রী অন্ধক মহামুনি, যজ্ঞ করো তুমি ঋষ্যশৃঙ্গ মুনি আনি। ঋষ্যশৃঙ্গ মুনিবর কোন দেশে বৈশে, কার্যসিদ্ধি হয় যদি সেই মুনি আসে। কহিলেন শুনিয়া বশিষ্ঠ মহামুনি, শোনহ ঋষ্যশৃঙ্গের উৎপত্তি কাহিনী। বিভাণ্ডক মুনি ভয়ে সর্বলোক কাঁপে, ত্রিভুবন ভস্ম হয় যদি মুনি শাপে। তপস্যা করেন মুনি নর্মদার কূলে, পূর্বশী চলিয়া যায় গগন মণ্ডলে। অঙ্গের বসন তার বাতাসেতে উড়ে, দৈব যোগে মুনি দৃষ্টি তারে গিয়া পড়ে। তাহাকে দেখিয়া মুনি কামে অচেতন, মুনির তখন হইল রেতোপতন। আস্তে ব্যস্তে মুনি তাহা ধরি বাম হাতে, জলে না ফেলিয়া রেতো ফেলাই কুলেতে। পুনর্বার মহামুনি করিয়া চুমন, তপস্যা করেন বিভাণ্ডক তপোধন। বিধির লিখন প্রভু না হয় খণ্ডন, তৃষ্ণায় হরিণী জল খায় সেই ক্ষণ। জল খেয়ে হরিণী কুলেতে ঘাস চাটে, ঘাসের সহিত রেতো সান্ধাইল পেটে। দৈব যোগে হরিণী আছিল ঋতুমতী, মুনি বীর্য খাইয়া হইল গর্ভবতী। দিনে দিনে গর্ভ তার বাড়িতে লাগিল, 6 মাসে পশুবৎ প্রসব হইল। মনুষ্য আকার হইল হরিণী বদন, দেখিয়া হরিণী পুত্র ভাবিল তখন। মনুষ্যের ডরে আমি ভ্রমি বনে বন, আমার গর্ভেতে হইল শত্রুর জনম। পুত্রকে ফেলিয়া সে হরিণী গেল বন, অঙ্গুলি চুষিয়া শিশু জুড়িল ক্রন্দন। তপস্যা করিয়া বিভাণ্ডকের গমন, কাননে পড়িয়া শিশু করিছে ক্রন্দন। বালুকে দেখিয়া মুনি ভাবে মনে মন, মনুষ্য আকার দেখি হরিণী বদন। ধ্যানে জানিলেন বিভাণ্ডক তপোধন, হরিণীর গর্ভে হইল আমার নন্দন। পুত্রে কোলে করি মুনি গেল নিজ ঘরে, পুষ্প মধু দিয়া মুনি পালেন তাহারে। নবীন কুশের হুলে করান শয়ন, দিনে দিনে বাড়ে বিভাণ্ডকের নন্দন। পরম সুন্দর সে বিভাণ্ডকের বেটা, শাস্ত্রবেত্তা হয় সে কপালে সিংহ ফোঁটা।
কিছুদিন পরে সিংহ উঠিল কপালে, ঋষ্যশৃঙ্গ বলি নাম থইল সকলে। যারে বর শাপ দেন কভু নহে আন, তার আশীর্বাদে রাজা হবে পুত্রবান। কৃতবাক্য অমৃত সমান, রাম কথা বিনা যার মুখে নাহি আন। এই পর্যন্তই। জয় শ্রীরাম।